ভাবুন তো এমন রেল ভ্রমণের কথা যেখানে ট্রেন আপনাকে নিয়ে যাবে বিশাল সেতু পাড়ি দিয়ে রহস্যময় সুড়ঙ্গের ভিতর দিয়ে আলপাস পর্বতমালার হৃদয়ে। 1903 সালে 1800 মিটার উচ্চতায় এই রেলওয়েটি মূলত তৈরি করা হয়েছিল স্থানীয়দের যাতায়াত সহজের জন্য, কিন্তু আজ এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন রুটে পরিণত হয়েছে। এতে প্রায় 55টি সেতু, 39টি টানেল রয়েছে, যা রেলপথটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কাঠের জালানার প্যানোরামিক ট্রেন থেকে দেখা যায় আলপাসের অপূর্ব সৌন্দর্য। ট্রেন যখন সবুজ বনে প্রবেশ করে তখন মনে হবে কোনো রূপকথার ছবিতে অভিনয় করছেন। এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য আপনার দুচোখ কম হয়ে যাবে। শীতকালে বরফে মোড়ানো স্বপ্নের জগতে পরিণত হয়। এমন ইন্টারেস্টিং রোমাঞ্চকর ভিডিও পেতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।